ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বরিশালে। মামা একটু ডাক্তার দেখাবে, প্লাস আন্টির বাসায় অনেকদিন যাওয়া হয় না। আজকে তুমি সম্বন্ধে কিছু বলো। ইনশাআল্লাহ। নিয়ে গেলে আমার বোনের কোনো কষ্ট হয় না, ভাগ্যের মতো আলু ভর্তা ডাল ভাত যেভাবে যা আছে খাওয়া দাওয়া চলে, কোনো এক্সট্রা কোনো প্যারা নাই। আশা করি এবারে যাবো আমরা ইনশাআল্লাহ। বাকিটা অবশ্য করোনা অবস্থা এখনও ভালো না। এই অবস্থা বরিশালের অবস্থা কেমন সেটা জানি না। বরিশালের অবস্থা যদি খারাপ হয় বেশি একটা, তাহলে হয়তো বা যাওয়া হবে না। তবে 100-এর মধ্যে 80% আশা রাখি যাবো ইনশাআল্লাহ। তো যারা যারা দেখছেন ভিডিওটি, নতুন ভিডিও, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কীভাবে যাচ্ছি সব কিছুই দেখাবো, দেখতে থাকেন। রায়ের বাজার মোড়, কালীনাথ রায়ের বাজার মসজিদ, ভোলা হাট খোলাও বলে এটা। আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে হাটখোলা টেম্পো স্ট্যান্ডে। এখান থেকেই যাব বরিশাল ভেলুমিয়া, মানে ভেদুরিয়া ফেরিঘাট। সামনে যে সিরিয়ালের টেম্পু যাত্রী ডাকছে, যাত্রী হয়ে গেলে এরপরে আমরা রওনা করবো আস্তে আস্তে ইনশাআল্লাহ। আপনি যাবেন না? ভাড়া কত এরা? এত কে? কয়জন চরে কয়জন? আমরা বরিশাল ঘাটে চলে আসছি, ভেদুরিয়া ঘাটে চলে আসছি। এখন যাবো হচ্ছে বরিশালে। পিছনের যে লঞ্চটা দেখতে পাচ্ছি, ওই লঞ্চে যাবো।